আর তুমি যাইয়ে তোমার ভাইয়ের পক্ষে কথা কও, কোনো মুখ বুঝে থাও। তো তোমার পক্ষে কথা কম কি মুই কি একটা বানাই কইছি তুমি যাহার হাইয়ে তো কইছি। কে তোরে কি ধরি যে কামরাই না তোরে পিডে। হয় এখন এই ভালো পাও হেপর দুগ্গ ঘুরে গেল তো ছড়াই দেবা গাঙ্গে হালাই। যেই রুম দিবি পাতে সেই রুম পাবি হাতে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না বলা। থামেন, আল্লাহর রাস্তে থামেন। আপনি যে মোরে কদ্দুর মনে রাখেন আর কদ্দুর বুঝলা যান, এই আমি সেদিন কই দেখছি, বুঝলা গেছেন? সি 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 3 রাস্তার মোরে বইয়ে করছিলেন কি আপনি সুমাইয়ার লাগে? হ্যাঁ, সি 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 হিটকা হিটকি মাহামাহি কেমনে পাশাপাশি দাঁড়াইয়া ওইয়া দেখা মুই কেমনে সহ্য করছি আপনি বুঝতে পারতে আছেন? আপনি জানেন ওই দিন রাত্রিরে মুই 2টা সোহের পাতা একখানে করতারি নেই, হাড় আর রাত্রির মুই প্যান্দাইছি, মোর কলজাটা সরকার হয়ে গেছে। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কির ভিতরে কি ঢুকাইছো? এই সময় হইলে ছোটোকাল থেকে আমার বড় গলায় মামা ডাকে, কোথায় রয়েছে জরিনা আর কোথায় রয়েছে ক্যাটরিনা। তুমি আমার হইলে ক্যাটরিনা। ওই যে থামেন, আলু পাম তো ভালোই দেখতারেন। এখন তো ওই কন্দি কাল কলেজে যাওয়ার পথে কি ওই সজীব ভাই দোকানের সামনে দাঁড়াই থাকতে? আমি তো সারাদিন সদীপের দোকানই পড়ে থাই। আর কি হয়েছে কও? তাই ওই সজীব ভাইডন কইয়া আমার নামে লেগে কেক পান 7 আপনি খালি 1 লিটার 7 আপ নেওয়া লাগবে না, তুমি 3 লিটার কেরাসিনও লই দিও। খোদাস্তাল্লা খোদা কেরোসিন নিয়ে হর মুখি মোর 7 আপ লাগবে, আর লগে ওই 1 প্যাকেট চানাচুর আর একটা আচার নিমন। তোমার যা মনে চায় তুমি হেই লইও। ওই সদীপের দোকানে আমার নামে একটা খত্যেন খোলা আছে। ও ভালো কথা। এ আমি মোর আব্বার লগে বিয়ের কথা কইছেন? দেখো ওই কাকু যখন আইডিয়ায় তখন আমার একালে হাত পাও কাঁপে, বুঝো? মোর কিন্তু অনেক সাহস, কিন্তু খাইছে ডরে। হয় কদ্দুর যে সাহস আছে এত দেখতেই পারতে আছি। মোর সামনে আইলে আগারে যাইয়ে যায়, আর মোর বাহার সামনে বিয়ের কথা কইতে গেলে একটা হাডু কাঁপাকাঁপি শুরু করে দেয়। ও ছোটোকালে একটু কাফারি অভ্যাস আনলেই ও সব ঠিক হয়ে যাবে না, তুমি চিন্তা করো না। আমি এককালে বিয়ের কথাই ফির কইয়েই ফেলাই দিম। হইছে অল্প তো সারেন, মোর কিন্তু আর ধৈর্য কুলাইতে আছে না। এখন ওই আসল কথা আহি শোনেন, ওই মোরে কিন্তু বিয়ের লগলগি হার দিতে হইবে। দিতে হইবে মানে দিতে হইবে। মানে হার? আরে স্বর্ণের হার, স্বর্ণের হার। হার? ও স্বর্ণের হার। ও আমি তো আচ্ছা, তোমার যেতুরি লাগে আমি হেই কয়টা হার দিয়ে দেবো। মানে তোমার আমি স্বর্ণের হার দিমু, চুরি দিমু, ফিতা দিমু, কাপড় দেবো, পেডিকোট সব জান। আর কিছু দেওয়া লাগবে না। হাত দাও কমে। কাকু একটু পায়ে সালাম করি। তা সালাম করবি তো তোর হাতে মুম্বে যায় কা? আচ্ছা তোর এনে কামটা কি? কাকু আমি তো সদীপের দোকানের সামনে দাঁড়ানো, ওই তো ওই কলেজের ব্যাপারে। কলেজ কলেজ ওই আব্বা হইছে কি ওই মামু তো ওই ডেলি মোর কলেজের সামনে আহে আর যায় আহে আর যায়। হেলিকে ওই ওনার লগে দেখা হয়েছে তো ওনারে জিগাইতেছিলাম যে মোর কলেজের ফাইনাল ইয়ারের ওই রুটিনটা দিছে। ওই ইয়ার মামা